হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু ডব্লিউবি এক্সাম পোর্টাল। তো আজকে আমরা আলোচনা করছি 24শে আগস্ট ফার্স্ট শিফটের যে প্রশ্নগুলো আমি পেয়েছি সেগুলো তোমাদের জন্য আলোচনা করে দিচ্ছি। দেখো, এই ধরনের প্রশ্ন, এই যে প্রথম যে প্রশ্নটা, এটা আমার কাছে হিন্দিতে এসেছিলো। প্রথম কথা, আমি সেটাকে ট্রান্সলেট করেছি, তো মোটামুটি এই প্রশ্ন আমি পেয়েছি। এবার কিছু প্রশ্ন থাকে অথেন্টিক হয় ডেফিনেটলি, আর কিছু প্রশ্ন হয় একটা মিক্সড আপ টাইপের। তো এটা সেই ধরনের প্রশ্ন ছিল। আমি জানি না এটা আদৌ পরীক্ষা পড়েছে কিনা, কারণ দেখো এখানে তাপের অনুপাত বার করতে বলেছে। তো হিটের অনুপাত বার করার জন্য বেসিক্যালি আমাদের কিন্তু কী লাগবে, আমাদের টাইম লাগে, ঠিক আছে? কারণ হিট এক প্রকারের এনার্জি, তো পাওয়ারকে আমরা যখন টাইম দিয়ে গুণ করি তখন আমরা এনার্জি পাই। তো টাইম মাস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? টাইম মাস্ট ইম্পর্ট্যান্ট, যেহেতু টাইম দেওয়া নেই এখানে, তো টি ফর টাইম ইকুয়াল টু আমরা এখানে কনস্ট্যান্ট ধরে নেবো, এবং টি ফর টাইম ইকুয়াল টু আমরা 1 সেকেন্ড ধরে নেবো। কারণ দেখো এখানে যখন অ্যাম্পিয়ার বার করবো তখন সেখানে আমাদের একটা 1 সেকেন্ড আসেই, ঠিক আছে? অ্যাম্পিয়ার মানে কি আমরা সবাই জানি, কুলম পার সেকেন্ড, এটাকে আমরা অ্যাম্পিয়ার বলি, ঠিক আছে? সুতরাং এখানে একটা 1 সেকেন্ড তো চলেই আসবে, এটা গেল প্রথম কথা। তো প্রথম কেস দেখো, হিটকে আমি দুটো পার্টে ভাগ করে দিচ্ছি, একটা হচ্ছে হিট 1, একটা হচ্ছে হিট 2, ঠিক আছে? হিট 1-এ আমাদের যে দাঁড়াবে, দেখো হিট 1-এ কী কী দরকার হয়, হিট এনার্জিতে আমাদের কী কী দরকার হয়, এটা দরকার হয় I² ইন্টু আর ইন্টু টি, এই আমাদের দরকার হয়, ঠিক আছে? এবার দেখো প্রথম কেসে আমরা যদি আই নেই, I1, ফার্স্ট কেসে I1 নিচ্ছি আমরা। ফার্স্ট কেসে I1 কী হবে, দেখো আই ইকুয়াল টু আমাদের হয়, আমরা জানি I1 ইন্টু আর ইকুয়াল টু আমাদের ভি হবে, কারণ ভি ইকুয়াল টু IR। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আর এর মান আমাদের রয়েছে 1, মানে 1x ধরতে পারো, এটা 3x তুমি ধরে নিতে পারো, ঠিক আছে? তো I1 ইকুয়াল টু তোমাদের দাঁড়াচ্ছে V/R, ঠিক আছে? কী দাঁড়াচ্ছে? V/R। তো V/R, ভি আমাদের 10, আর আমাদের x। তো এখান থেকে আমরা কী পাচ্ছি, এই যদি IRT ফর্মুলা দিয়ে অ্যাপ্লাই করি, তাহলে H1 এর যে ভ্যালু আমি পাচ্ছি সেটা আমি কী পাচ্ছি, H1 এর যদি ভ্যালু আমি পাচ্ছি সেটা আমি কী পাচ্ছি, যে 10/x তার হোল স্কোয়ার, কারণ I এর হোল স্কোয়ার হবে, ঠিক আছে? ইন্টু এক্স, কারণ এখানে 1x আছে আর এর মান, আর ইন্টু হচ্ছে টি আমাদের 1 সেকেন্ড আমরা ধরে নিয়েছি, ঠিক আছে? আর ঠিক আছে, এটা হচ্ছে হিট 1-এ গেল। আচ্ছা, হিট 2-তে আমি কী পাবো, সেটা হচ্ছে, দেখো এখানে 10/x নিয়েছি, এখানে হবে তোমাদের 10/3x, ঠিক আছে? মানে I1 কী হবে, 10 তোমাদের 3x দাঁড়াবে, ঠিক আছে? তো এটা তোমাদের 10-এর মাথায় 100 হয়ে যাবে এটা বেসিক্যালি, এবং 3x হয়ে যাবে মাথায় তোমাদের স্কোয়ার, আর এখানে তোমাদের x ইন্টু তোমাদের 1, ঠিক আছে? এটা আমাদের হবে। এবার দেখো বেসিক্যালি এই এক্স, আচ্ছা এটা 3x ছিল না, সরি, এটা তোমাদের 3x ছিল। তো এই এক্স আমাদের কেটে বেরিয়ে যাবে, ইন্টু আমাদের 1, এই 1ও আমাদের কেটে বেরিয়ে যাবে, ঠিক আছে? আর দেখো আমরা যদি এখানে দেখি তাহলে বেসিক্যালি থাকছে কি, একটা তোমাদের 100 হবে, সেই 100 তো কেটে বেরিয়ে যাবে, নিচে তোমাদের x² কেটে বেরিয়ে যাবে, নিচে তোমাদের তাহলে কী কী থাকবে, ওপরে থাকবে আমাদের টোটালি 1 চলে আসবে, আর নিচে দেখো 9s 3s, এই 3s স্কোয়ার হবে, আর এখানে 3 আছে, ঠিক আছে? ভালো করে দেখো, এখানে 3s স্কোয়ার হবে মানে 9 আছে, ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এখানে আমাদের 9 আছে, আর এই জায়গায় মানে নিচে আমাদের 1/9 আছে, এখানে আমাদের 3 আছে, ঠিক আছে? তো বেসিক্যালি কী হবে, এটা আমাদের কেটে বেরিয়ে যাবে, তাই না? তো এটা 3 হয়ে যাবে। তো 1/1/3, তার মানে 3:1 আসবে, 3 তোমাদের কী আসবে, 1 আসবে। পরের প্রশ্ন, বর্জ্য পদার্থ গাছের কোথায় সঞ্চিত থাকে? দেখো নর্মালি বর্জ্য পদার্থ গাছ সঞ্চিত রাখে ভ্যাকুয়ালে, অর্থাৎ কোষ গহ্বরে, ঠিক আছে? কোষ গহ্বর বা ভ্যাকুয়াল, ঠিক আছে, বা হচ্ছে ভ্যাকুয়াল। এছাড়াও কিন্তু ওল্ড যে জাইলেম থাকে, ঠিক আছে, পুরনো যে জাইলেম থাকে, সেই জাইলেমেও কিন্তু গাছ কিন্তু তার বর্জ্য পদার্থ সঞ্চিত রাখে, ঠিক আছে? পাতায় সঞ্চিত রাখতে পারে, এবং পাতায় সঞ্চিত রাখার পর সেই পাতাকে কিন্তু গাছ কী করে, ঝরিয়ে দেয়, যাতে তার সঙ্গে বর্জ্য পদার্থ ঝরে যায়, ঠিক আছে? তো অ্যান্সার তোমাদের দেখো অপশানে যদি কোষ গহ্বর থাকে বলি, তাহলে অনলি আমরা কোষ গহ্বরকে অ্যান্সার করবো, কারণ এটাই হচ্ছে মেন জায়গা। এছাড়াও এই জায়গাগুলোতে গাছ কিন্তু রাখে। পরের প্রশ্ন হচ্ছে, মেন্ডেলিফের পর্যায় সারণীতে কোনগুলি ফাঁকা স্থান রাখা হয়েছিল? তোমরা জানো যে একা বোরন, একা অ্যালুমিনিয়াম, একা সিলিকন ইত্যাদি যে জায়গাগুলো ছিল, এই জায়গাগুলো কিন্তু মেন্ডেলিফ ফাঁকা রেখেছেন, কারণ উনি বুঝতে পেরেছিলেন যে এই জায়গাগুলোতে যৌগ থাকার কথা, কিন্তু ওনার সময় সেই যৌগগুলো ছিল না, এটা উনি বুঝতে পেরেছিলেন। যেমন একা বোরন, ঠিক আছে, আমি জানি না অপশানে এক্স্যাক্টলি কী ছিল, একা বোরন, ঠিক আছে? একা বোরন কাকে বলা হয়, স্ক্যান্ডিয়ামকে বলা হয়, ঠিক আছে? স্ক্যান্ডিয়াম, এগুলো নিয়ে অলরেডি আমার ক্লাস আছে, মেন্ডেলিফের পর্যায় সারণী নিয়ে তো আমি একটা ক্লাস করাইনি, অজস্র ক্লাস করিয়েছি, ঠিক আছে? এছাড়া দেখো একা অ্যালুমিনিয়াম,
মানে অ্যালুমিনিয়ামের কাছাকাছি ছিল এটা, ঠিক আছে। একা অ্যালুমিনিয়াম, একা অ্যালুমিনিয়াম কাকে বলা হয়? গ্যালিয়ামকে বলা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে একা সিলিকন। এই তিনটে দিয়ে ভীষণভাবে প্রশ্ন পড়ে, কারণ এই তিনটে তোমাদের এনসিইআরটিতে অনেক জায়গায় উল্লেখ আছে, ঠিক আছে। একা সিলিকন যেটা হচ্ছে জার্মেনিয়াম, জার্মেনিয়াম, ঠিক আছে। তো এই তিনটেকে মনে রাখবে, এছাড়াও আরও ছিল, তবে এই তিনটে হচ্ছে মূল। চলো নেক্সট, পরের প্রশ্ন। পরের প্রশ্ন, নিচের কোনটি বেঞ্জিনের গঠন? দেখো ওখানে গঠন আঁকা ছিল, তার উপর বেস করে প্রশ্ন এসেছে। তুমি আমার জৈব রসায়নের যতগুলো ক্লাস আছে খুলে দেখো, প্রত্যেকটা ক্লাসে প্রায় তুমি বেঞ্জিন পাবে। ইভেন লাস্টে আমি তোমাদের যে স্ট্রাকচার আইইউপিএসির নামের ওপর বেস করে যে স্ট্রাকচার করেছিলাম, তাতেও কিন্তু বেঞ্জিনের উল্লেখ ছিল, ঠিক আছে। তো বেঞ্জিন ইম্পর্টেন্ট। আমি বলেছিলাম যে 6খানা কার্বন এখানে থাকে, 1 2 3 4, এভাবে আঁকলে অসুবিধা হবে, চলো একটা ষড়ভুজ করে দিই, ঠিক আছে, তারপর তোমাদের করি। 1 2 3 4 5 6, এই তো 1 2 3 4 5 6। এবং আমি বলেছিলাম যে এক একটা বন্ধন অল্টারনেটিভলি ডবল বন্ধন তৈরি করে। মানে এটা সিঙ্গেল হলো তাহলে এটা ডবল হবে, এটা সিঙ্গেল হলো তাহলে এটা ডবল হবে, এটা সিঙ্গেল হলো তাহলে এটা ডবল হবে, ঠিক আছে। অর্থাৎ আমরা দেখতে পাবো যে 3টে ডবল বন্ধন থাকবে, 3টে সিঙ্গেল বন্ধন থাকবে, এবং সেটা অল্টারনেটিভলি কাজ করবে। একটা সিঙ্গেল একটা ডবল, একটা সিঙ্গেল একটা ডবল, একটা সিঙ্গেল একটা ডবল, এটা বলেছিলাম। এবং প্রত্যেকটা কার্বনের সঙ্গে হাইড্রোজেন কী হবে, একটা করে হাইড্রোজেন কী হবে, একো বন্ধন দিয়ে যুক্ত থাকবে, ঠিক আছে। একো বন্ধন দিয়ে যুক্ত থাকবে, অর্থাৎ 6টা হাইড্রোজেন এবং 6টা কার্বন। এটা একটা অ্যারোমেটিক যৌগ হয় 6,6,H6। এবং এটাকে আমরা কি বলি, হ্যালো তোমাদের বলি, ঠিক আছে, সরি সাইক্লিক তোমাদের হাইড্রোকার্বন বলি এটাকে, ঠিক আছে। বেঞ্জিন কিন্তু একটা সাইক্লিক হাইড্রোকার্বন, এটা মনে রাখতে হবে। বেঞ্জিন কিন্তু কি একটা সাইক্লিক হাইড্রোকার্বন। সাইক্লিক কেন? কারণ দেখতে পাচ্ছি এটা সাইকেল টাইপের তৈরি করে, এটা কেন্দ্র টাইপের তৈরি করে, মানে সার্কেল টাইপের তৈরি করে, সাইক্লিক হাইড্রোকার্বন একে বলা হয়, এবং এটা অ্যারোমেটিক যৌগ, ঠিক আছে। নেক্সট, পরের প্রশ্ন হচ্ছে, মেন্ডেলিফের পর্যায় সারণী নিচের কোন দুটি অধাতব মৌলের রাসায়নিক গঠনের ওপর বা রাসায়নিক বৈশিষ্ট্যের ওপর বেস করে তৈরি হয়েছিল? মনে রাখবে মেন্ডেলিফ কিন্তু হাইড্রাইড এবং অক্সাইড এই দুটোর ওপর বেস করে উনি কিন্তু ওনার মৌলগুলোকে ভাগ করেছিলেন, ঠিক আছে। উনি কিছু কিছু মৌলের দেখেছিলেন এইভাবে তারা হাইড্রক্সাইড তৈরি করে, আর কিছু কিছু মৌল উনি দেখেছিলেন এইভাবে তারা অক্সাইড তৈরি করে। এবং প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের যখন আমি মেন্ডেলিফে তুমি সার্চ করো ইউটিউবে, মেন্ডেলিফের হাইড্রাইড অ্যান্ড অক্সাইড অফ মেন্ডেলিফ বলে তুমি সার্চ করো, তুমি পেয়ে যাবে, ঠিক আছে। WB এক্সাম পোর্টাল লিখে অবশ্যই সার্চ করো তার পেছনে, তো তুমি লিখলে পেয়ে যাবে ইউটিউবে। তোমাদের আমি অলরেডি এর ওপর ডেডিকেটেড ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, কারণ আমি জানি লাস্ট ইয়ারও 2018তে প্রশ্ন এসেছিল, ওকে। তো হাইড্রাইড তৈরি হয় হাইড্রোজেন থেকে, আর অক্সাইড তৈরি হয় অক্সিজেন থেকে। তো এই দুটোর যে কেমিক্যাল প্রপার্টিস তার উপর বেস করে উনি কিন্তু মৌলগুলোকে কী করেছিলেন, প্রাথমিকভাবে ভাগ করেছিলেন, তারপরে পরবর্তী মৌল তিনি পরবর্তী ভাগ তিনি এনেছিলেন, ঠিক আছে। চলো নেক্সট আমরা 6 দাগে যাব। আচ্ছা 6 দাগ, এই প্রশ্নটা নিয়ে আমার একটু ডাউট আছে আদৌ এই প্রশ্নটা পড়েছিল কি না, কিন্তু হৃৎপিণ্ড নিয়ে একটা প্রশ্ন এসছে আজকে, ঠিক আছে, এই যে ফার্স্ট শিফটে। কিন্তু অনেকে বলেছে ধমনী নিয়ে, অনেকে বলেছে শিরা নিয়ে, অনেকে বলেছে সিস্টোলিক ডায়াস্টোলিক চাপ নিয়ে। তো তার মধ্যে আমি এই প্রশ্নটাকে চুজ করে রেখেছি। হতে পারে, দেখো অনেক সোর্স থেকে প্রশ্ন আসে, যতটা সম্ভব অথেন্টিক রাখার চেষ্টা করি, জানো আমাকে এতদিন ধরে দেখছো। তো এবার যখন সোর্স ম্যানিফোল্ড হয়, নানাবিধ হয়, তখন কী হয়, এদিক ওদিক প্রশ্ন চলে আসে, ঠিক আছে, কিছু করার থাকে না। তো হৃৎপিণ্ড থেকে প্রশ্ন এসেছিলো, তো বলেছে এখানে হৃৎপিণ্ডের কোন ধমনী দূষিত রক্ত পরিবহন করে। আমি আগের দিনও তোমাদের যখন শিফট করাছিলাম সেখানে আমি তোমাদের বলেছিলাম যে পালমোনারি বা ফুসফুসীয় ধমনী যেটা থাকে, ঠিক আছে, ফুসফুসীয় ধমনী কিন্তু তোমাদের দূষিত রক্ত পরিবহন করে। আমাদের দেহের একমাত্র ধমনী যেটা দূষিত রক্ত পরিবহন করে সেটা হচ্ছে পালমোনারি ধমনী, ঠিক আছে। আর একমাত্র শিরা যেটা বিশুদ্ধ রক্ত পরিবহন করে সেটা হচ্ছে ফুসফুসীয় শিরা, ঠিক আছে। এই দুটো একটু উল্টে যায়, ফুসফুসীয় শিরা, ঠিক আছে, ফুসফুসীয় শিরা। ফুসফুসীয় শিরা বিশুদ্ধ রক্ত পরিবহন করে, আর ফুসফুসীয় ধমনী তোমাদের কি করে, দূষিত রক্ত পরিবহন করে, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে। নেক্সট, পরের প্রশ্ন তোমাদের হচ্ছে যে উত্তল লেন্সের কোথায় বস্তুকে রাখলে সমান আকারের সদ্বিম্ব পাওয়া যায়, ঠিক আছে। আমি তোমাদের বলেছিলাম যে উত্তল লেন্সে যদি তুমি 2F কোনো বস্তুকে রাখো, যেটা দিয়ে আগের দিন নিউমেরিক্যালসে পড়েছে, আজকে দেখো ডাইরেক্ট প্রশ্ন দিয়েছে। উত্তল লেন্সে যদি 2F ডিস্ট্যান্সে তুমি কোনো বস্তুকে রাখো, সেক্ষেত্রে তুমি কিন্তু একটা সমান আকারের প্রতিবিম্ব পাবে, এবং সেটা সৎ প্রতিবিম্ব হবে। অর্থাৎ বস্তুকে তুমি এদিকে রাখছো, কিন্তু প্রতিবিম্ব কিন্তু উৎপন্ন হবে লেন্সের রাইট সাইডে, এবং সেটা উল্টে যাবে, এবং সেটা 2Fই উৎপন্ন হবে, ঠিক আছে। 2F-এ রাখলে 2F প্রতিবিম্ব উৎপন্ন হয়, এবং সেটা সমান আকারের হয়, এবং সেটা সদ্বিম্ব হবে, কারণ উল্টে যাচ্ছে। এটা গেল প্রথম পয়েন্ট। নেক্সট হচ্ছে, অনেকে বলেছে সেটা ও প্রশ্নটা পড়েনি, এইটা পড়েছে, উত্তল লেন্সের ছোট সদ্বিম্ব কোথায় উৎপন্ন হয়, ঠিক আছে। দেখো ছোট সদ্বিম্ব কিন্তু
উৎপন্ন হয় দুটো ক্ষেত্রে। তবে সাধারণত এইভাবে ধরা হয় যে 2F এর থেকে বেশি দূরত্বে যদি তুমি কোনো বস্তুকে রাখো, 2F পর্যন্ত ওকে, 2F এর থেকে বেশি দূরত্বে যদি কোনো বস্তুকে রাখো তখন কিন্তু সেটা রিয়েল এবং ছোট প্রতিবিম্ব প্রদান করে। ঠিক আছে, রিয়েল এবং ডিমিনিশড, এখানে ক্ষুদ্র বলেই দিচ্ছি, রিয়েল এবং ক্ষুদ্র, রিয়েল মানে হচ্ছে সৎ, সৎ এবং ক্ষুদ্র প্রতিবিম্ব কখন প্রদান করে, যখন সেটা 2F এর থেকেও বেশি ডিস্ট্যান্সে তুমি বস্তুকে রাখছো। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। উত্তল লেন্স নিয়ে অলরেডি প্রচুর ক্লাস আমি করিয়েছি, চাইলে কনভেক্স লেন্স WB এক্সাম পোর্টাল বলে সার্চ করতে পারো, সব ভিডিও পেয়ে যাবে। চল নেক্সট পরের প্রশ্ন। আচ্ছা, কেউ বলেছে প্রতিস্থাপন বিক্রিয়া থেকে প্রশ্ন ছিল এবং তামাকে নিয়ে প্রশ্ন ছিল, কেউ বলেছে ডাইরেক্ট এই প্রশ্নটা ছিল। ঠিক আছে, এবার আমি জানি না কার কথা বিশ্বাস করব, যাই হোক প্রত্যেকে পরীক্ষা দিয়ে এসছে এই কথাটা বলেছিল, তো আমি এর উপর বেস করে এই প্রশ্নটাকে সাজিয়েছি। ডাইরেক্ট প্রশ্ন আমার কাছে ছিল না। দেখো, যদি তুমি একটা রিয়াকশান সিরিজ দেখো তাহলে তুমি দেখবে কপার হাইড্রোজেনের নিচে অবস্থান করে। ঠিক আছে, কপার কোথায় অবস্থান করে? হাইড্রোজেনের নিচে অবস্থান করে। ইভেন শুধু কপার নয়, কপার, সিলভার, গোল্ড এরা সবাই কিন্তু হাইড্রোজেনের নিচে, যেমন পারদও কিন্তু হাইড্রোজেনের নিচে অবস্থান করে। ঠিক আছে, তো হাইড্রোজেনের নিচে যে ধাতুগুলো অবস্থান করে যেমন কপার, Hg, তারপরে Ag এবং আরাম মানে গোল্ড, এরা কিন্তু সব হাইড্রোজেনের নিচে অবস্থান করে। তো হাইড্রোজেনের নিচে যারা অবস্থান করে তাদেরকে প্রতিস্থাপিত করতে পারে, মানে তাদেরকে নিজের ঘর থেকেই বের করে দিয়ে জবরদখল করতে পারে কারা? যারা হাইড্রোজেনের ওপরে থাকে। তারা কারা আমরা জানি, তারা হচ্ছে পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, এরা সবাই কিন্তু জিঙ্ক, ফেরাস মানে লোহা, তারপর তোমাদের টিন মানে পিবি, তারপর স্ট্যানাস, তারপর হচ্ছে তোমাদের পিবি হচ্ছে লেড, ঠিক আছে, প্লাম্বাম, এরা সবাই কিন্তু কী করতে পারে? হাইড্রোজেনের ওপরে থাকে এবং এরা কিন্তু কী করতে পারে? হাইড্রোজেনের নিচে থাকা যেগুলো মানে যারা কম বিক্রিয়াশীল তাদেরকে কী করতে পারে? প্রতিস্থাপন বিক্রিয়ায় বা ডিসপ্লেসমেন্ট বিক্রিয়ায় প্রতিস্থাপিত করতে পারে। ঠিক আছে, চলো নেক্সট পরের প্রশ্ন। আচ্ছা, 24শে অগস্ট, এই প্রশ্নটা খুব ভালো লেগেছে, তবে এই প্রশ্নটা আমি কনফার্ম নই পড়েছি কিনা, পড়লে খুব ভালো প্রশ্ন। এ হলো একটি দ্বিপরমাণু ক্ষারীয় ধাতু, বি হলো সোডিয়ামের পরবর্তী পরমাণু সংখ্যাযুক্ত মৌল যা সি গ্রুপে অবস্থান করে, তো ABC চিহ্নিত করে। অ্যাকচুয়ালি দেখো, এই প্রশ্নটা যদি এক্স্যাক্টলি এভাবে পড়ে থাকে তাহলে প্রশ্নটা রং আমি বলবো, কারণ দেখো এ হলো একটি দ্বিপরমাণু ক্ষারীয় ধাতু, এটা এই লাইনটা ভুল অ্যাকচুয়ালি। ঠিক আছে, হওয়া উচিত এ হলো একটি দ্বিপরমাণিক মৌল যা ক্ষারীয় ধাতুদের সঙ্গে একসঙ্গে রাখা হয়। যদি এটা বলা হয়, এই প্রশ্নটা যদি এটা বলে তাহলে এ হচ্ছে ডেফিনেটলি হাইড্রোজেন হবে, কারণ এ কিন্তু ধাতু নয়, প্রথম কথা এ হচ্ছে অধাতু। হাইড্রোজেন দ্বিপরমাণু কিন্তু হাইড্রোজেন অধাতু। আমি বুঝলাম কী করে, কারণ বলেছে ক্ষারীয় ধাতুর সঙ্গে রাখা হয়, এরকম কিছু থাকা উচিত ছিল। ঠিক আছে, তো প্রশ্নকে তোমার চাইলে একটু কারেক্ট করে নিতে পারো, আইদার প্রিন্টিংয়ে মিস্টেক হয়েছে অথবা যে বলেছে সে একটু ভুল বলেছে। ঠিক আছে, তো দ্বিপরমাণু ডেফিনেটলি ক্ষারীয় ধাতুর সঙ্গে রাখা হয়, একটাই আছে সেটা হচ্ছে হাইড্রোজেন, একে ক্ষারীয় ধাতুর সঙ্গে রাখা হয় এবং দ্বিপরমাণু, কারণ আমরা H2 বলে লিখি একে, অর্থাৎ দুটো পরমাণু দিয়ে একটা অণু তৈরি হয়, এই জন্য এটাকে ডায়াটমিক বা দ্বিপরমাণিক বলা হয়। এটা গেল প্রথম কথা, তো এ হচ্ছে হাইড্রোজেন ডেফিনেটলি। নেক্সট বলেছে বি হচ্ছে সোডিয়ামের পরবর্তী কি মৌল, পরমাণু সংখ্যাযুক্ত মৌল। তো সোডিয়াম হচ্ছে Na, তারপরে আমাদের কী থাকে? ম্যাগনেসিয়াম থাকে, কারণ সোডিয়াম হচ্ছে 19, ম্যাগনেসিয়াম হচ্ছে 20, তার মানে এখানে ম্যাগনেসিয়ামের কথা বলছে। ঠিক আছে, এটা গেল। নেক্সট বলছে এবং যা সি গ্রুপে অবস্থান করে, তো ম্যাগনেসিয়াম কত নম্বর গ্রুপে অবস্থান করে? 2 নম্বর গ্রুপে অবস্থান করে। তো তোমাদের এই তিনটেকে চিহ্নিত করতে বলেছিল, তো এ হবে হাইড্রোজেন, বি হবে ম্যাগনেসিয়াম আর সি হবে তোমাদের 2 নম্বর গ্রুপ। ক্লিয়ার হলো? অ্যালকালি আর্থ মেটালের মধ্যে পড়ে আমাদের ম্যাগনেসিয়াম। ঠিক আছে, চলো নেক্সট 10 দাগে। আচ্ছা, 10 দাগ পরের প্রশ্ন। অ্যাম্পিয়ার দেওয়া রয়েছে, ওহম দেওয়া রয়েছে, ভোল্ট বার করতে বলেছে। তো ভেরি ইজি, ভোল্ট ইকুয়াল টু তোমাদের IR পুট করো, অ্যান্সার বেরিয়ে যাবে। আই হচ্ছে তোমাদের 2.5 আর ওহম বলেছে 2, তো ক্লিয়ারলি এখানে দেখতে পাচ্ছি 5 ভোল্ট আমাদের কারেক্ট অ্যান্সার হবে। ঠিক আছে, চলো নেক্সট পরের প্রশ্ন আমাদের বলছে কি যে নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক? দেখো অ্যান্সার তো তোমাদের ওখানে বক্সাইড ছিল, গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কারণ অ্যালুমিনিয়াম আকরিক আমাদের বক্সাইডই হবে। ঠিক আছে, অ্যালুমিনিয়াম আকরিক হচ্ছে বক্সাইড, এবং বক্সাইডের ফর্মুলা কী হয় এটা অনেকে জিজ্ঞেস করে, তো Al2O3 2H2O, এই হচ্ছে বক্সাইডের ফর্মুলা হয়। ঠিক আছে, বক্সাইড অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়াম অক্সাইড। বক্সাইড বেসিক্যালি কি? অ্যালুমিনিয়ামের অক্সাইড হচ্ছে এক বক্সাইড। এই অ্যালুমিনিয়াম অক্সাইড থেকে অ্যালুমিনিয়াম কী করা যায়? পাওয়া যায়। আকরিকগুলো থেকে কি হয়? ধাতু উৎপন্ন হয়। ঠিক আছে, মানে ধাতু পাওয়া যায় বেসিক্যালি, আকরিক থেকে ধাতু নিষ্কাশিত করে ধাতুকে বের করা হয়। এটা হচ্ছে বক্সাইডের তোমাদের কী হবে? ফর্মুলা হবে, কেমিক্যাল ফর্মুলা বলতে পারো বক্সাইড। ঠিক আছে, আচ্ছা এবার দেখো, যেমন ধরো আমরা যদি বলি সোডিয়াম, সোডিয়াম, ঠিক আছে, সোডিয়ামের যে আকরিক হয় সেটা কি হয়? রক সল্ট হয়, আমরা জানি। ঠিক আছে, রক সল্ট। ওকে, রক সল্টের ফর্মুলা আমাদের কী হবে? ডেফিনেটলি সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইডই হচ্ছে রক সল্ট। ঠিক আছে, সোডিয়াম ক্লোরাইড হচ্ছে ওর রাসায়নিক নাম,
ব্যবহারিক নাম হচ্ছে রক সল্ট, ঠিক আছে। কিন্তু এগুলো বেসিক্যালি পড়ে না, যদিও অ্যালুমিনিয়াম জিজ্ঞেস করা হয়েছে। ম্যাঙ্গানিজ পড়তে পারে, এনসিইআরটিতে আছে এগুলো। ম্যাঙ্গানিজ হচ্ছে পাইরোলুসাইট, ঠিক আছে, পাইরোলুসাইট, ঠিক আছে, পাইরোলুসাইট, ওকে। এটা হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, MnO2, ঠিক আছে, MnO2, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। এটাকে অনুঘটক হিসেবে অনেক জায়গায় ব্যবহার করা হয়, ঠিক আছে। জিঙ্কের একটা পরে, জিঙ্কের হচ্ছে পরে তোমাদের ক্যালামাইন, ঠিক আছে, এটা তোমাদের পরে। এটা হচ্ছে জিঙ্ক কার্বনেট বেসিক্যালি, ঠিক আছে, ZnCO3, জিঙ্ক কার্বনেট। তো তোমরা যদি বলো আমাকে যে স্যার আপনি এই ওরগুলো দিয়ে কিছু নাম দিন, ওর মানে হচ্ছে আকরিক, দিয়ে কিছু আমাদের একটা ক্লাস দিন, তো আমি তোমাদের এগুলো দিয়ে একটা ডিটেলসে ক্লাস করিয়ে দেবো। দেখো, ওর দিয়ে ক্লাস দেওয়া মানে এই যে আকরিক পড়তাম্ব করলো না, এর মানে যখন আরও যাবে তখন কিন্তু আকরিক নিষ্কাশনের পদ্ধতিগুলো নিয়ে প্রশ্ন আসতে পারে, যেটা আমি তোমাদের মেটাল নন মেটালে আমি করিয়েছিলাম, ঠিক আছে। তো যদি কেউ না বুঝতে পারো, না দেখে থাকো ওখানে, তো আমি একটা কাজ করব, আকরিক এবং আকরিক নিষ্কাশনের পদ্ধতির উপরে ক্লাস দেবো, এনসিইআরটিতে আছে ওটা অলরেডি, ঠিক আছে, এবং খুব ডিটেলসে আছে, ওকে। নেক্সট তোমাদের বলেছে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান প্রথম কে পর্যবেক্ষণ করেছিলেন। অপশানে নাকি ফ্যারাডে ছিল অনলি, তবে জোসেফ হেনরিও অ্যান্সার হতে পারতো 1831-এ, ঠিক আছে। ফ্যারাডে এবং জোসেফ হেনরি এনারা কিন্তু পর্যবেক্ষণ করেন, এনারা কিন্তু পর্যবেক্ষণ করেছিলেন ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান, ঠিক আছে। ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান কি আমি আগের ভিডিওতে বলেছিলাম, তো এখানে একবার বলে দিই। দেখো, তড়িৎ প্রদান করলে যেমন ম্যাগনেটিজম তৈরি হয়, তেমন ম্যাগনেটিজম দিয়েও তড়িৎকে তৈরি করা যায়, ঠিক আছে। তো ম্যাগনেটিক পাওয়ার দিয়ে তড়িৎকে তৈরি করার যে ক্ষমতা বা তড়িৎকে তৈরি করার যে পদ্ধতি, সেটাকে বলা হয় ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান, ঠিক আছে। এবং এই ধরনের কারেন্টকে, ওইভাবে তৈরি করা কারেন্টকে বলা হয় ইনডিউসড কারেন্ট, ঠিক আছে। চলো নেক্সট আমরা পরের প্রশ্নে যাব। 13 দাগ, দর্পণের প্রধান অক্ষ বরাবর আপতিত রশ্মি এর প্রতিফলন কোণ কত হবে। দেখো, সবসময় মাথায় রাখবে একটা জিনিস, যে যদি সেটা প্লেন দর্পণ হয়, ঠিক আছে, ধরো এটা প্লেন দর্পণ, আর এইটা হচ্ছে প্লেন দর্পণের প্রধান অ্যাক্সিস। এবার প্রধান অ্যাক্সিসকেই প্লেন দর্পণে নর্মাল বলা হয় বা অভিলম্ব বলা হয়। তো অভিলম্ব বরাবর যদি কোনো রশ্মি পড়ে, সেটা ওই বরাবরই ফিরে আসে, ঠিক আছে। এইটা হচ্ছে অবতল দর্পণ। অবতল দর্পণের প্রধান অ্যাক্সিসই হচ্ছে অভিলম্ব, ঠিক আছে। তো এই বরাবর যদি কোনো রশ্মি পড়ে, সেটা এই বরাবর ব্যাক করবে। উত্তল দর্পণের ক্ষেত্রেও তার অভিলম্বই হচ্ছে তার কি, তার প্রিন্সিপাল অ্যাক্সিস হচ্ছে তার অভিলম্ব বা নর্মাল, ঠিক আছে। তো যে দর্পণই বলো না কেন, অভিলম্ব বরাবর যদি কোনো রশ্মি পড়ে, তাহলে যে পথে যাবে সেম পথে কী করবে, এটা ব্যাক করবে, ঠিক আছে। এটা মাথায় রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা খুব গুড কোশ্চেন্স বলতে পারবে, ঠিক আছে। তো অ্যান্সার হবে তোমাদের কি, প্রতিফলন কোণ এবং আপতন কোণ সমান তো হবে, কিন্তু দেখো যেহেতু অভিলম্ব বরাবরই সব ক্ষেত্রে পড়ছে, ফলে এখানে 0 হবে আপতন কোণ এবং 0 ডিগ্রি হবে তোমাদের প্রতিফলন কোণ, অর্থাৎ কোনো কোণই উৎপন্ন হবে না, কারণ কোণ অবিলম্বের সাপেক্ষেই উৎপন্ন হয়, ঠিক আছে। যেহেতু অবিলম্ব বরাবরই পড়ছে, ফলে অবিলম্বের সঙ্গে আপতন কোণ কোনো কোণই তৈরি করবে না, আর আপতন কোণ 0 মানে প্রতিফলন কোণও 0 হবে। নেক্সট পরের প্রশ্ন, নিচের কোণটি উত্তল দর্পণের ম্যাগনিফিকেশন। অ্যান্সার তোমাদের এরকম ছিল যে m > 1, m < 1, তারপরে m এইরকম তোমাদের কোনো অপশান ছিল, এরকম ধরনের কোনো অপশান ছিল। তো অলওয়েজ মাথায় রাখবে, এখানে উত্তল দর্পণ বলেছে, আর উত্তল দর্পণ বলেছে, লেন্স নয়। উত্তল দর্পণে কিন্তু প্রতিবিম্ব ছোট হয়, অলওয়েজ মাথায় রাখবে, ছোট হয় এবং সেটা ভার্চুয়াল হয় বা অসৎ হয়, ঠিক আছে, এটা অলওয়েজ মাথায় রাখবে। সো উত্তল দর্পণে যখন ভার্চুয়াল এবং অসৎ প্রতিবিম্ব হয়, তখন সেটা ডেফিনেটলি ম্যাগনিফিকেশান <1 হবে, এটা আমাদের কারেক্ট অ্যান্সার হওয়া উচিত, ঠিক আছে, <1। ছোট প্রতিবিম্ব অলওয়েজ <1 হয়, সেটা দর্পণে হোক লেন্সে হোক। ম্যাগনিফিকেশান যদি ছোট হয়, তাহলে সেটা <1 ধরা হয়, ঠিক আছে। চলো নেক্সট 15 দাগে। আচ্ছা, পরের প্রশ্ন, নিচের কোনটি ক্ষমতার একক। দেখো অ্যাকচুয়ালি এখানে প্রশ্ন ছিল কোনটি ক্ষমতার একক নয়। দেখো ওয়াট তো ক্ষমতারই একক, আমরা সবাই জানি, জুল পার সেকেন্ডকেই ওয়াট বলা হয়, তো বেসিক্যালি এটা তো ক্ষমতার একক বটেই। হর্স পাওয়ারও ক্ষমতার একক, কারণ পাওয়ার শব্দটা রয়েছে অলরেডি এর সাথে, কিন্তু কিলো ওয়াট আওয়ার কিন্তু ক্ষমতার একক নয়, ঠিক আছে, এটা কিন্তু ইলেকট্রিক এনার্জির একক, ঠিক আছে। এটা মানে হচ্ছে কিলো ওয়াট পার আওয়ার, অর্থাৎ কিলো ওয়াট কিন্তু ক্ষমতার একক, আর তার সঙ্গে পার আওয়ার দেওয়া রয়েছে, তাহলে এটা ডেফিনেটলি ক্ষমতার একক হচ্ছে না, এটা এনার্জি একক হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিলো ওয়াটের সঙ্গে তুমি আওয়ারকে ইন্টু করছো, তার মানে ইলেকট্রিক এনার্জি হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে। আর এটাকেই বলা হয় ইউনিট, কিলো ওয়াট আওয়ার কি কিন্তু ইলেকট্রিক এনার্জি বলা হয়, আর এটা কি আবার কি বলা হয়, ইউনিট। মনে রাখবে 1 কিলো ওয়াট আওয়ার ইকুয়াল টু 1 ইউনিট, ঠিক আছে। 1 কিলো ওয়াট আওয়ার ইকুয়াল টু কী হয়, 1 ইউনিট হয়। তাহলে অ্যান্সার কোনটা হবে আমাদের, কিলো ওয়াট আওয়ার কিন্তু ক্ষমতার একক নয়। আচ্ছা নেক্সট পরের প্রশ্ন হচ্ছে, এটা 16 দাগ বেসিক্যালি,
লঘু থেকে ঘন মাধ্যমে প্রতিসরণের প্রকৃতি কেমন হয়? আমি তোমাদের আজকেই সন্ধ্যাবেলা একটা ক্লাস দিয়েছি, ঠিক আছে? আমি তোমাদের সেখানে বলেছিলাম এই হচ্ছে আমাদের অভিলম্ব, এই হচ্ছে সাপোজ ধরো বায়ু, ঠিক আছে? তো বায়ু থেকে আলোক রশ্মি কোথায় যাচ্ছে? ধরো কাঁচে যাচ্ছে, এটা হচ্ছে কাঁচ। তো কি দেখতে পাচ্ছি আমরা এখানে? আপতন কোণ, এই হচ্ছে প্রতিসরণ কোণ আর, এবং আয়ের মান আর এর থেকে বড় হয় যখন সেটা লঘু থেকে ঘনতে যায়। ঠিক উল্টোটা হয় যখন ঘন থেকে লঘুতে যায়, অর্থাৎ তখন আর এর মান বেশি হয়ে যায় আয়ের থেকে, ঠিক আছে? কীভাবে মনে রাখবো? ট্রিকও দিয়েছিলাম, দেখতে পাচ্ছ এটা হালকা। তো হালকা মানে কি? এখানে জ্যাম কম, রাস্তাঘাটে জ্যাম কম থাকলে গাড়ি জোরে চলে, এখানে স্পিড আলোর বেশি থাকে। আর এইটা আমাদের ঘনমাধ্যম, ঘনমাধ্যমে আমরা দেখতে পাচ্ছি স্পিড কমে যায়, কারণ এখানে জ্যাম বেশি, ট্রাফিক বেশি, ঘন ট্রাফিক, ফলে লাইট কী হয়? বেশি দূর যেতে পারে না, অর্থাৎ অবিলম্ব থেকে দূরে যেতে পারে না, ঠিক আছে? কাছাকাছিই থাকে। ওকে, আশা করি বোঝাতে পারলাম। তো এইভাবে তুমি চাইলে মনে রাখতে পারো। আজকের যে ভিডিওটা আমি দিয়েছি সন্ধ্যেবেলা, সেটা তোমাদের টোটালি প্রতিসারাঙ্কের উপর দিয়েছি। প্রতিসারাঙ্ক থেকে প্রচুর প্রশ্ন আসছে, সেই জন্য প্রতিসারাঙ্কের উপর একটা টোটাল ডেডিকেটেড ভিডিও আমি দিয়েছি আজকে, চাইলে সেটা দেখে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। চল নেক্সট আমরা 17 দাগে যাব। 17 দাগ, মাইটোকন্ড্রিয়া সম্পর্কে নিচের কোনটি সত্য? দেখো অপশানগুলো আমি এক্স্যাক্টলি পাইনি, কিন্তু মাইটোকন্ড্রিয়া সম্পর্কে প্রিভিয়াস ইয়ারে পড়া প্রচুর প্রশ্ন আমি দেখলাম। সেটা মাইটোকন্ড্রিয়া ইম্পর্ট্যান্ট একটা স্ট্রাকচার তৈরি করে। দেখো মাইটোকন্ড্রিয়ার ভেতরের যে গঠন সেটা কি তৈরি করে? ক্রিস্টি তৈরি করে, ঠিক আছে? এটা মাথা রাখবে। ভেতরের গঠন মানে ভেতরের যে আবরণী সেটা কি এরকম ভাঁজ হয়ে যায়, ভাঁজ হয়ে গিয়ে কী তৈরি করে? ক্রিস্টি তৈরি করে, ঠিক আছে? এই যে ভাঁজগুলো দেখছো, এই ভাঁজগুলোকে ক্রিস্টি বলা হয়। কী বলা হয়? ক্রিস্টি। নেক্সট হচ্ছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে দুটো ইম্পর্টেন্ট জিনিস থাকে, যেগুলো এর নিজস্ব ডিএনএ থাকে। এটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, নিজস্ব কী থাকে? ডিএনএ থাকে। আর এই যে ভাঁজ দেখতে পাচ্ছি, এই যে ভাঁজ, এই ভাঁজগুলোকে কী বলা হয়? ক্রিস্টি বা ক্রিস্টা বলা হয়, ঠিক আছে? ক্রিস্টা। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা জিনিস, আচ্ছা নেক্সট একটা জিনিস, এদের মধ্যে কিন্তু রাইবোজোম থাকে, ঠিক আছে? এবং রাইবোজোম 80S প্রকৃতির হয়। আমরা জানি ইউক্যারিওটিক কোষে যে রাইবোজোম হয় সেটা 80S প্রকৃতির হয়, এটা ইউক্যারিওটিক রাইবোজোম, ঠিক আছে? আর যদি প্রোক্যারিওটিক রাইবোজোম হতো তাহলে সেটা 70S প্রকৃতির হয়, তবে প্রোক্যারিওটিক রাইবোজোম এতে পাওয়া যায় না, ঠিক আছে? এটা প্রোক্যারিওটিক। এটা মনে রাখবে, অনেক সময় রাইবোজোম দিয়ে বলে ইউক্যারিওটিক রাইবোজোম কী প্রকারে, এটা হচ্ছে রাইবোজোমের ফ্যাক্টর বলে, আমরা রাই বলে লিখছি, ঠিক আছে? চলো রাইবোজোম। তো তিনটে কথা বললাম, মাথা রাখবে। আরেকটা জিনিস, এটা হচ্ছে ডবল মেমব্রেন থাকে, দেখতেই পাচ্ছ, একটা বাইরের মেমব্রেন, একটা ভেতরের মেমব্রেন। প্রথম কথা, মাইটোকন্ড্রিয়া একটা ডবল পর্দা বিশিষ্ট তোমাদের হয়, যাকে বলা হয় সেল অর্গানেলস, ঠিক আছে? কোষ অঙ্গাণু। নেক্সট হচ্ছে ভেতরের যে পর্দা, অন্তঃপর্দা, সেটা ভাঁজ খেয়ে ক্রিস্টি তৈরি করে। এদের নিজস্ব জিনোম থাকে বা মাইটোকন্ড্রিয়াল ডিএনএ বলা হয় যাকে। এদের যে রাইবোজোম থাকে সেটা 80S প্রকৃতির হয়, কারণ এটা ইউক্যারিওটিক রাইবোজোম হয়। দেখো প্রোপেন মানে কার্বনের সংখ্যা থাকে তোমাদের কটা? 3টে। তো C2H2N+2 মানে C3H8 আমাদের উৎপন্ন হয় প্রোপেনের সংকেত। এখানে বলেছে হাইড্রোজেন এবং কার্বনের অনুপাত কত? তো 3:80 আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে? নেক্সট বলছে কয়লার অসম্পূর্ণ দহন নিচের কোনটা উৎপন্ন? দেখো কয়লা যদি তুমি সম্পূর্ণ দহন ঘটাও তাহলে উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন হয়, ঠিক আছে? কিন্তু যদি কয়লার অসম্পূর্ণ দহন ঘটাও, ঠিক আছে, কয়লার অসম্পূর্ণ দহন ঘটাও, সেক্ষেত্রে উৎপন্ন হয় কার্বন মনোক্সাইড, যেটা একটা হার্মফুল পদার্থ, ক্ষতিকারক পদার্থ, ঠিক আছে? তো এখানে তোমাদের বলেছে অসম্পূর্ণ দহন, অ্যান্সার হবে তোমাদের কার্বন মনোক্সাইড, ঠিক আছে? নেক্সট পরের প্রশ্নে চলো। আচ্ছা পরের প্রশ্ন, আইদার এই প্রশ্নটা এসেছিলো অথবা এই প্রশ্নটা এসেছিলো অথবা দুটোই এসেছিলো। লিথিয়াম হাইড্রক্সাইড এবং H2S উপরে বিক্রিয়া হচ্ছে, তাতে লিথিয়াম সালফেট এবং H2O উৎপন্ন হচ্ছে। ক্লিনলি অ্যান্ড ক্লিয়ার দেখতে পাচ্ছ, এটা একটা ক্ষার আর এটা একটা অ্যাসিড। তো দুটোর বিক্রিয়ায় লবণ উৎপন্ন হচ্ছে এবং H2 উৎপন্ন হচ্ছে। তো পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ এটা একটা তোমাদের প্রশমন বিক্রিয়া, ঠিক আছে? আর নিচেরটা আমরা তো জানি এটা একটা প্রশমন বিক্রিয়া, এটা হচ্ছে তোমাদের ক্ষার, এটা একটা অ্যাসিড, লবণ আর জল উৎপন্ন করছে, তো ডেফিনেটলি এটাও একটা প্রশমন বিক্রিয়া, ঠিক আছে? তো এখানে তোমাদের বলেছে কোনটা কারেক্ট হবে, এরকমই প্রশ্ন ছিল, 3টে অপশান ছিল। এটা বললেও এটা একটা প্রশমন বিক্রিয়া হবে, এটা বললেও এটা একটা প্রশমন বিক্রিয়া হবে, ঠিক আছে? এটা সোডিয়াম হাইড্রক্সাইড, এটা লিথিয়াম হাইড্রক্সাইড, ঠিক আছে? চল নেক্সট আমরা পরের প্রশ্নে যাব। ব্লিচিং পাউডার তৈরিতে নিচের কোনটা কাজে লাগে? ওখানে ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন ইত্যাদি অপশান ছিল, যেটা আমি শুনলাম। তো ক্লোরিন ব্যবহার করা হয়, ব্লিচিং পাউডার কিন্তু ক্লোরিনেরই প্রোডাক্ট বেসিক্যালি। নেক্সট হচ্ছে CaOCl2 এর সংকেত হয় ব্লিচিং পাউডারের। নেক্সট হচ্ছে কিশোর অবস্থা নিচের কোনটি পরিবর্তিত হয় না? অপশানগুলো জানা নেই এই দুটোর ক্ষেত্রেই। দেখো ওখানে যেটা ছিল সেটা হচ্ছে, আমি যতদূর জেনেছি সেটা হচ্ছে কিশোর অবস্থায় দেখো চেহারার পরিবর্তন হয়, যেমন দাড়ি গোঁফ ছেলেদের ক্ষেত্রে,
এগুলো ওঠে। তারপর বিভিন্ন জননান্দ্রিয়ে কিন্তু লোমশ ফ্যাক্টর দেখা যায়, ঠিক আছে, জননান্দ্রিয়, ঠিক আছে, হেয়ার ফ্যাক্টর এটা দেখা যায়। নেক্সট হচ্ছে, এটা স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রেই হয় এটা, ঠিক আছে। নেক্সট যেটা সেটা হচ্ছে বিভিন্ন গৌণ জননান্দ্রিয়গুলোর বৃদ্ধি ঘটে। মেয়েদের ক্ষেত্রে মাসিক চক্র স্টার্ট হয়। ওকে, এছাড়াও আরও কিছু পরিবর্তন দেখা যেতে পারে, যেমন দেখো কণ্ঠস্বরে পরিবর্তন আসে, কণ্ঠস্বর হালকা থেকে ভারী হতে আরম্ভ করে। এছাড়াও ছেলেদের ক্ষেত্রে পেশি বৃদ্ধি হয়, ঠিক আছে, পেশি বৃদ্ধি হয় এবং হাইট বৃদ্ধি হয়, ঠিক আছে, উচ্চতা বৃদ্ধি হয়। এটা অন অ্যান অ্যাভারেজ দেখা যায়, উচ্চতাও কিন্তু বৃদ্ধি হয়, ঠিক আছে, বৃদ্ধি। তো এগুলো মোটামুটি তোমরা বলতে পারো যে কিশোর অবস্থায় হয়। এবার যে প্রশ্নটা ছিল তাতে এমন কোনো অপশান ছিল যেটা এইগুলোর সঙ্গে যুক্ত নয়, তাহলে সেটা আমাদের কারেক্ট অ্যান্সার হতো, কারণ এখানে বলেছে কোনটি পরিবর্তিত হয় না, ঠিক আছে। ওকে, আশা করি বোঝাতে পারলাম। চলো নেক্সট। আচ্ছা, নেক্সট কোনো প্রশ্ন নেই। এইটা আমাদের 23টা টোটাল প্রশ্ন আমাদের ছিল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর পিডিএফ তোমাদের কিছুক্ষণ পরে এখানে দিয়ে দেওয়া হবে। থ্যাংক ইউ।